মাল। এই তোর জন্য নিখিলের বাড়ি থেকে বাংলা বোতল এনেছি, খাবি নাকি? কোথায় কোথায় খাবো খাবো। এই তুমি কি খাবে? হ্যাঁ বৌদি এটা। এই এটা ঘরছে না খাচ্ছে না। আর কিন্তু আমাকে তো এটা খেতে ডেকেছে। তোমার খাওয়া আমি বের করছি আজ। হ্যাঁ বৌদি, এবার আমার দক্ষিণাটা। থামো দিচ্ছি। হ্যাঁ আচ্ছা তাহলে হ্যাঁ ডাক্তার বাড়া হয়নি তো কি হয়েছে, সকাল সকাল 500 টাকা ইনকাম হয়ে গেছে। যাই গাড়ির কাছে যাই, না হলে কেউ ঝেপে দেবে।